আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ওয়েলকাম টু বিডি মোটো ব্লগ। BD Moto Vlog. আজকেও প্রতিদিনের মতন বাইক নিয়ে একটু বেরোলাম বিকেলবেলা আড্ডা দেওয়ার জন্য। একটু যাব, দেখি কই যাওয়া যায়। যাওয়ার কোনো প্ল্যান নাই, তারপরেও বাইকটা নিয়ে বের হইলাম, দেখি কই যাওয়া যায়। বাইরের কোনো একটা প্ল্যান ছিল, আজকে হয়তো থাকতো একটা প্ল্যান, কিন্তু কালকে যে অবস্থাটা হয়েছে সেই অবস্থাটা হওয়ার পর আর বাইক নিয়ে বেরোতেও একটা লাগে ভয়। 2-3 দিন বাইক নিয়ে না বেরোলে হয়তো ভালো হতো। কালকে একটা ভালো রকমের দুর্ঘটনা থেকে বাঁচতে বাঁচতে বাইচা গেছি। যদি কালকে কোনো বেলে লাইগা যেত তাহলে কী অবস্থা না হইতো, পুরা কিট টিট যাইতো। আমার জরিমানা তো লাগবেই, সেটা তো আলাদা বিষয়, কিন্তু অল্প রূপে দিয়ে বেঁচে গেছি, এইটাই হলো শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ রহমত যে অল্প একটু হইতে হইতেই বাঁচে গেছি গা। এখন যাওয়ার কোনো জায়গা নেই, ভাবলাম একটু নদীর পাড় যাই, একটা আড্ডা টাড্ডা দিই ওই জায়গা, একটু চা টা খাবো, এই আর কি, আর কিছুই না। তো চলেন ডাইরেক্ট মোটো ব্লগেই চলে যাওয়া যাক। বিসমিল্লাহ। আজকে অবশ্য কোনো জায়গায় যাওয়ার প্ল্যান নেই, জাস্ট প্রতিদিনের ব্লগের জন্য রেগুলার, যেহেতু আমরা ব্লগ করি রেগুলার, আমাদের একটা হলেও ভিডিও ছাড়া লাগে, সে অনুযায়ী করে বের হয়েছি। আর কোনো কারেক্ট লোকেশন নাই, এই যাই একটু প্রতিদিনের ব্লগ ছাড়া তো লাগবেই, তাই না, যেহেতু রেগুলার ব্লগ করি। আর কালকার ব্লগ ভিডিওটা যারা যারা দেখেন নাই তারা প্লিজ, আমি নিচে লিঙ্ক দিয়ে দিতেছি, আপনারা প্লিজ একবার হইলেও ভিডিওটা দেখে আসবেন, দেখা বলবেন যে ভুলটা কার, আমার ছিল না ওনার ছিল, ঠিক আছে, যে ব্যানালার ছিল। এই জায়গা কালকে আমার সাথে একদম একদম বাজে একটা রকমের কাজ হয়ে যায় আমার সাথে, যেটার ভিতরে আমি তখন কিছুই বলতে পারি না। যখন বাসায় এসে ভিডিও দেখি তখন বুঝতে পারি যে না, আসলেই ওই জায়গা দোষটা সম্পূর্ণ ভ্যানালারই ছিল। একটা বাজে রকমের একটা কাজ হয়ে যায়, আর কি কইতাম, কিছু বলার নেই। তারপরেও চলে আসি, কেননা ছোটো রাস্তা ছিল, জ্যাম হয়ে যেতেছিলো, আমরা চলে আসি, এই ছাড়া আর কিছু না। তারপরে কালকে আর ব্লগও কন্টিনিউ করতে পারিনি, যেহেতু এত বড় একটা দুর্ঘটনা হয়েছে। আমি তো ভাবছিলাম 2-3 দিন বের হবো না, তারপরেও আমার তো রেগুলার একটা হলেও ভিডিও দেওয়া লাগে, ভিডিওর লেগে তো বের হওয়া লাগবেই, সেজন্যই আজকে বের হইলাম। তেমন কোনো না, আজকে জাস্ট একটু আড্ডা টাড্ডা দেবো, এইটা এই আর কি। নদীর পাড়ে যাব, বসবো, চা খাবো, কিছুক্ষণ নদীর পাড়ের ফিল, এই রিস্কওয়ালাগুলা কেমনে কেমনে ঢুকে। হুম, শালা একবারে সামনে।
মূলত জিনিসটা কি, যদি বের হই না একটা জিনিসই খারাপ লাগে, সবাই এবারে এমনভাবে চায় থাকে, কিছু বলার নাই এটার ভিতরে। আমরা আমাদের মতো মোটো ব্লগ করতেছি, এটার ভিতরে চাইয়ে থাকার কি আছে এমন একটা বুঝলাম না। সবাই এমনভাবে চায় থাকে যেমন আমি কোন দেশের কোন প্রধানমন্ত্রী, আমার দেখানোই লাগবে। দেখ সমস্যা নেই, প্যারা নাই, এগুলো একটু ফেস করাই লাগবে, যেহেতু শরীরের ভিতরে এত কিছু সেট আপ দেওয়া থাকে, দেখবে না। যাক, এটা কোনো প্যারা নাই, চিল। ऐसे में बड़ा सख्त लौंडा हूं। এগুলা ধরলে আর মোটো ব্লগ করা হবে না। আমরা তো প্রতিদিন এই জায়গায় এসে আড্ডা চাড্ডা দিই। আড্ডা টাড্ডা দেওয়ার কারণটাও এই জায়গা আছে, এই জায়গায় আসলে অনেক ভালো লাগে। ঠিক আছে, এই জায়গা টোটালি একটা নিরিবিলি পরিবেশ, অনেক বাতাস থাকে। এই জায়গায় এসে আমরা অনেক ফ্রেন্ড সার্কেলের আড্ডা দিই। এখন হয়তো কারো দেখতে পারতেছেন না, কারণ আমার ফ্রেন্ড সার্কেল পরীক্ষা টরীক্ষা চলতেছে সামনে। তখন যখন পরীক্ষা টরীক্ষা শেষ হবে তখন একসাথে আমরা সবাই ঘুরবো ফিরবো, তখন তো দেখবেনই। এখন অবশ্য আমি আর আমার মামা আইছি, এই জায়গায় আমরা কিছুক্ষণ বসে টসে আড্ডা দেবো। আপনারা ততক্ষণ একটা মিউজিকের সাথে টাইমলেসের মজা নেন। চোরাবালি মন তোমার কেন শুধু গিয়ে থাকো, একটু আড়াল হয়ে আমায় দেখো। চোরাবালি মন তোমার কেন শুধু গিয়ে থাকো, একটু আড়াল হয়ে আমায় দেখো। যদি কোনো চিত্র আঁকি পৃথিবীর সবচেয়ে দামি, সে চিত্রতে তুমি। উঠা যাক, হয়েছে চাবর হয়ে গেছে, অনেকক্ষণ বইলাম আর বাসার দিকে যেতে হবে। ইস, বুঝতেছি মজা হয়ে গেছে। যা ভিডিও করার হয়ে গেছে, আর আজকে না। যাই হোক গাইস, এখন আর বেশি লেট করা যাবে না, বাসার দিকে যেতে হবে। বাসায় গিয়ে এডিটও করা লাগবে ভিডিওটা। আজকে ভিডিও তেমন একটা কন্টেন্ট ছিল না আমি জানি, তারপরে যেহেতু আমার রেগুলার ব্লগ করা লাগে এর জন্যই ব্লগটা করা, আর কিছুই না। কারণ আমার তো নতুন নতুন ইউটিউবে প্রতিদিন একটা হইলেও ভিডিও দেওয়া লাগবে, সেই হিসেবে ব্লগটা করা, আর কিছুই না। সো গাইস, ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব তো করবেনই। সবাই ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব অবশ্যই একটা করে দিবেন ভিডিও ভালো লাগলে।